না না না, তো ফোন পড়ে যাবে। ঠিক আছে, ছেড়ে দিচ্ছে না কি? এই দেখ, আরেকটু স্কিমার, আর টান। আর কি রে, টানবি তো। এতটা নোট বেরিয়ে গেল না, একটুখানি তো নোট হয়। উঠে আসছে, উঠে আসছে, এটাই তো বলছি। শোনো, টান দেখি। বড়োটার গর্তটা মানে ভেতরে বেশি বড় নয়, টানছে দেখি। এই তো টানছে। না না দাঁড়া দাঁড়া, আমাকে কোথায় না, দাঁড়া, টেনে ধরে রাখ, টেনে ধরে রাখ, ওই ওতে টানবে। টুসকি ভাই তুই মার। ও সারা রে, পায়ে ওকে ছেড়ে তো। দেখি কুকুরটা নিচে রে, পিছন টানে যেন আলগা হয়ে যাচ্ছে। যে টানছি ধরছি, সে টান নেই, সরু মালি হবে। ঘিটে নিচে নাকি দেখ, কেটলেও এখনো সময় দেবো। এই তো কথা, কখন ধরে ফেলে গেছি কর। মারবে। আর না, একটু খেলাতে হবে। তুই খুকি এখন ধরে কেউ ভিডিও করতে বলছে। আর সেই এরকম করতে করতে সেই বোর্ড তুলে নিত, মনে আছে? এই অবস্থা। নিয়ে যেতে যেতে মার। না না না, নিয়ে যাই না। টান কর একটু, সব টানবে। মেরে দে, মেরে দে, মেরে দে, একটু টানলেই মেরে দে। ডোর টানে, ডোর ঢুকে যাচ্ছে। নে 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 নে। হ্যাঁ, ছেড়ে দিয়েছে, ছেড়ে দিয়েছে মানে সরু মালি, টানলে ছেড়ে যাবে না। টান তো, টুকটুক করে টানি। ডোর ঢিলা দিবি না। টেসছে টেসছে, আয় বাবা আয়, আয় না বাবা আয়, পড়ে যাবো না। আয় বাবা আয়, আয়, আয় বাবা আয়, আয় বাবা আয়, আয় বাবা আয়। শালা টান দিচ্ছে রে কি, ওর কাছে কি টান দিচ্ছে শালা? আরে শালা, ওই শালাই ওর কাছে টান, শালা বসে বসে ভাঙিয়ে দেবে নাকি? ওইটা বড়, শালা আস্তে জোরে মারলে ভালো হতো রে, ছেড়ে যাচ্ছে মানে। দম কমাচ্ছি। নিয়ে যেতে দাঁড়া না, দাঁড়া না, ঢিলা দিস না, তুই বেশি বুকি নিস, ছেড়ে যাচ্ছিল। দেখি খুব টান দিচ্ছে। আসছে না, কি হচ্ছে বলতে না, শিকড় কাটছে না। দেখ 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 দেখ, ভাঙ। না ভাঙতে হবে না, টান দিচ্ছে। টান দিচ্ছে, তুলে নেবো দেখি না। এই শোনো, টেনে তুলে নে, ঢিলা দিস না, পকেট পড়ছি। জোরে মারলে খিসটা ভালো হতো রে। না না, টেনে তুলে নে, টান টান টান। টানলে কি একটা ছিঁড়ছে, মানে শিকড় ছিঁড়ছে। শিকড় শিকড় দেখ, ভাঙবো না না, ঠিক আছে না, ধরে থাকি না।
দাদা না না ধরে তুলে মজাই আলাদা। ওঠ, শালা টান কি করে হয় দেখ, সব টানছিস কেন? দেখি বড় মুখের ধারেই আছে। মোটামুটি মোটামুটি ছিল ভালোই। চল নিয়ে নে, তোল তোল তোল।